বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ডিসপ্লে টাইপ ফ্রোজেন রেফ্রিজারেটর সম্পর্কে কিছু তথ্য জানব। এই রেফ্রিজারেটরের ধারণ ক্ষমতা প্রায় ৮,০০০ লিটার। এর প্রধান দুইটি অংশ, একটি ইনডোর এবং আরেকটি আউটডোর। আউটডোরটা প্রায় এয়ার কন্ডিশনিংয়ের যে সিস্টেম আউটডোর ঠিক হুবহু তেমনই। আর ইনডোরে একটি কুলিং চেম্বার রয়েছে, যেটি রেফ্রিজারেটরের মতোই হুবহু প্রায়। সেখানে যদি কোনো জিনিস রাখা হয়, কোনো তরল বা খাদ্যদ্রব্য, সেটি বরফে পরিণত হয় এবং ভালো থাকে। রেফ্রিজারেটরটি ডিসপ্লে টাইপ, মানে খোলামেলা, উপরে সব কিছু দেখা যায়, খাদ্যদ্রব্য যা কিছু রাখা হয়। এর আউটডোর ইউনিটে সেমি হারমেটিক কম্প্রেসর লাগানো আছে। এর মধ্যে R22 রেফ্রিজারেন্ট ব্যবহার করা হয়েছে। রেফ্রিজারেন্টের রানিং প্রেশার 15 PSI এবং ডিসচার্জ প্রেশার 250 থেকে 300 PSI। এটা 4-ওয়ে কম্প্রেসরও বলা হয়। এর মধ্যে গ্যাসের পরিমাণ প্রায় 7 কেজি। হাই প্রেশার এবং লো প্রেশার কাট আউট বা কম্বাইন্ড কাট আউট ব্যবহার করা হয়, যার মাধ্যমে যদি গ্যাসের প্রেশার বেড়ে যায়, সেক্ষেত্রে এটা স্বয়ংক্রিয়ভাবে কম্প্রেসরকে বা পুরো ইউনিটটাকে কন্ট্রোল করে থাকে, সেভ করে থাকে। এবং প্রেশার যদি একেবারে লো হয়ে যায়, সেটা চকিংয়ের কারণে হোক বা গ্যাস লিকেজের কারণেই হোক, সেক্ষেত্রে পুরো ইউনিটটাকে এই কাট আউট, যে কম্বাইন্ড কাট আউট আছে বা হাই প্রেশার কাট আউট, লো প্রেশার কাট আউট, এর সাহায্যে এটাকে কন্ট্রোল করে থাকে। এই সিস্টেমও এর মধ্যে দেওয়া আছে। এর মধ্যে আরও একটি অংশ আছে, থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভ। থার্মোস্ট্যাটিক এক্সপানশনের মাধ্যমে যদি টেম্পারেচার যতটুকু সেট করা থাকে, সেই অনুযায়ী আসার পরই স্বয়ংক্রিয়ভাবে থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভ বন্ধ হয়ে যায় এবং কন্ট্রোল করে থাকে। এর মধ্যে একটি 4-ওয়ে ভালভ আছে। এই যে হাতের ডান পাশে দেখা যাচ্ছে যে একটি 4-ওয়ে ভালভ আছে। এই 4-ওয়ে ভালভের মাধ্যমেও এর দিক পরিবর্তন করা যায়। কুলিং এবং হিটিং যে পদ্ধতি, সেটি পরিবর্তন করানো যায়। এখানে আছে একটি লিকুইড রিসিভার, এই যে বড় কম্প্রেসরের মতো দেখা যাচ্ছে, যেটি সিলিন্ডার আকৃতির সবুজ রঙের, এটাকে বলা হয় লিকুইড রিসিভার। আবার এর বাম পাশে যে একটি আছে, দেখা যাচ্ছে 3টা পাইপ একসঙ্গে প্রবেশ করেছে ভিতরে। এর মধ্যে ইনসাইডও আছে এবং আউটসাইডও আছে, মানে ইনলেট এবং আউটলেট। তো এটাকে বলা হয় ওয়েল সেপারেটর। ওয়েল, গ্যাস থেকে ওয়েলটা সেপারেট করে আলাদা করা হয় এবং পরিশোধিত একটা গ্যাস ইউনিটে ডেলিভারি হয়। আউটডোর ইউনিটে আছে একটি প্যারালাল কন্ডেন্সার ইউনিট বা কন্ডেন্সিং ইউনিট এবং 2টি কন্ডেন্সিং ফ্যান বা কুলিং ফ্যান। এর মধ্যে আরও আছে লো সাইড গ্যাস সার্ভিস ভালভ, হাই সাইড বা ডিসচার্জ গ্যাস সার্ভিস ভালভ। আলাদা আলাদাভাবে সব কিছু এটাকে কন্ট্রোল করা যায়, নিয়ন্ত্রণ করা যায়। খুবই সুন্দর একটি পদ্ধতি। সাধারণ যে রেফ্রিজারেটর, সেই রেফ্রিজারেটর থেকে এটা সম্পূর্ণই আলাদা। তবে মূল কার্যক্রম যে রেফ্রিজারেশনের সাইকেল, সেটি একই। তবে ফাংশনালি এটা অনেকটাই ভিন্নধর্মী এবং অনেকটাই আপডেট। এর মধ্যে যদি প্রেশার বেড়ে যায়, সেক্ষেত্রে এই যে হাই প্রেশার কাট আউট, সেটি বিচ্ছিন্ন করে দিবে পুরো বৈদ্যুতিক সংযোগ। এবং এখানে হাই প্রেশার কাট আউটের সঙ্গে একটা হাই প্রেশার মিটার দেওয়া আছে এবং লো প্রেশার কাট আউটের সঙ্গে একটি লো প্রেশার গেজ মিটার দেওয়া আছে, যার সাহায্যে বা যার মাধ্যমে এর ভিতরে যে প্রেশার, সেটি দেখা যায়, খুব সহজে বোঝা যায়। এটিও একটি সুন্দর পদ্ধতি। আউটডোর ইউনিটে নিয়ন্ত্রণ ব্যবস্থা, স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা খুবই চমৎকার এবং সন্তোষজনক, বিজ্ঞানসম্মত। আর ইনডোরে আছে এই যে থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভ দেখা যাচ্ছে, এর যে ভিলোস ভেপার লাইনের সঙ্গে বা কুলিং যে লাইন আছে, সেখানে আটকে দেওয়া হয়েছে ওয়্যার ক্লিপ দিয়ে, ট্রাই ক্লিপ দিয়ে। এর মধ্যে অনেকগুলো কুলিং ফ্যান আছে এবং হিটার আছে। এর হিটার অনেক লম্বা। এটা অনেকটা ডিফ্রস্ট রেফ্রিজারেটর, ডিফ্রস্ট এবং নন ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর যে সিস্টেমটা, তার মতোই। যখন এটা ইউনিট কম্প্রেসর অফ হয়ে যায়, তখন স্বয়ংক্রিয়ভাবেই এর মধ্য থেকে যে গরম বাতাস বা হিটার
তাপ উৎপাদন করে এবং সেই তাপ ফ্যানের মাধ্যমে চেম্বার থেকে যে অতিরিক্ত বরফ যদি গলে যায়, বরফ যদি জমাট বাঁধে, সেই বরফ গলে দেয়, গলে এর যে পানি ড্রেনেজ হয়ে বেরিয়ে যায়। তাতে করে যে চেম্বারের মধ্যে বরফ হওয়ার সম্ভাবনা বা ব্লকেজ হওয়ার যে সম্ভাবনা, সেটা একেবারেই নেই বললেই চলে। এই যে এখানে দেখা যাচ্ছে হিটার, এই যে তার লাগানো হাতের ডান পাশে হলুদ রঙের, এটা পুরোটাই হিটার। এটা পাইপ হিটার বলা হয়। এর মধ্যে 4টি কুলিং ইভাপোরেটর বা কুলিং চেম্বার রয়েছে, এক একটা প্রায় 2.5 টন ক্যাপাসিটির সমতুল্য। তো বুঝতেই পারছেন এখানে কত পরিমাণ ঠান্ডা হয়, যথেষ্ট পরিমাণ ঠান্ডা হয়। এখানে যদি একসঙ্গে রাখা যাবে এবং বরফ করা যাবে, অর্থাৎ কয়েকটা বড় আকৃতির গরু বা পশু একত্রিত জবাই করে এখানে রাখলেও সেই খাদ্য ভালো রাখা সম্ভব হবে। প্রায় 8,000 লিটার, এটা খুব ছোট রেফ্রিজারেটর নয়, মোটামুটি বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বড় একটি রেফ্রিজারেটর। তো আমরা এখন সরাসরি এখানকার যে ইঞ্জিনিয়ার, যিনি টেকনিক্যাল সুপারভাইজার হিসেবে এখানে আছেন, জনাব লাবলু শেখ, লাবলু ভাই, উনি দেশের বাইরেও কাজ করেছেন দীর্ঘ বছর, অত্যন্ত দক্ষ একজন মানুষ। ওনার একটি সার্ভিস সেন্টার এবং শোরুম রয়েছে। এছাড়া উনি ঢাকার মোহাম্মদপুর মিরপুরের যে প্রিন্স বাজার আছে সেখানে কর্মরত রয়েছেন। উনি একজন দক্ষ একজন ইঞ্জিনিয়ার। তো আমরা ওনার মুখ থেকেই শুনব এই রেফ্রিজারেটর বা এই রেফ্রিজারেশন যে সিস্টেমটা, এর সম্পর্কে কিছু তথ্য ওনার কাছ থেকে আমরা জানব। ধন্যবাদ। এটা হচ্ছে ইনলেট, এটা হচ্ছে আউটলেট। আর এটা হচ্ছে কম্প্রেসার যদি অতিরিক্ত গরম হয়ে যায়, তখন সেক্ষেত্রে যে গ্যাসটা বাইপাস করে, এই বাইপাস করে ওইটা লিকুইড তৈরি করে সাকশানে ছাড়ে। এই পাইপটা চলে যাবে সাকশান থেকে কম্প্রেসারের ঠান্ডা থাকে। এখান থেকে আবার আলাদা লাইন বাইরে যাবে? হ্যাঁ, বাইরে সাকশান লাইনে চলে যাবে। সাকশান লাইনে যখনই যাবে তখন যদি হাই প্রেশার করে, অতিরিক্ত হাই প্রেশার, তখন এই পাশে এই যে বেলুসটা আছে, বেলুসটা চাপ দিয়ে এই পাশে গ্যাস বাইপাস করে ওপেন করে দিলে তখন ঠান্ডাটা সাকশনে চলে যায়। এখন আমাদের এটার কোনো কাজ নেই, এখন এটা আমরা ব্লক করে দিয়ে ওই দুইটা ইনলেট এবং আউটলেটটা কাজে লাগাবো, এই তো। থ্রেড টেপ দিয়ে ডেড ক্যাপটা হচ্ছে এরকম, এটাকে আটকে দেওয়া হবে, ব্লক করে দেওয়া হবে। হ্যাঁ, এর কোনো কার্যকারিতা এখন থাকবে না। TEX2, হ্যাঁ, এটারে TX2 জায়গায় আমরা যদি বাদ দিয়ে দিই, TX2 যদি দিতাম, তাহলে এই এক্সপ্রেশন বাল্বটা থাকতো না, এই লাইনটা থাকতো না, মডেল চেঞ্জ হয়ে যেত। তখন এটা ব্লক হয়ে যেত, নর্মালি হয়ে যেত। এখন আমরা TX2 বানাবো। TX2 বানাইতে গেলে আমরা এটা ব্লক করে দেবো। এই এক্সপ্রেশন বাল্বটা ভালো আছে কিনা তো চেক করার এতে আছে, অরিফিসটা ভিতরে ঢুকাইতে হবে। ঢুকানোর পরে এই যে এইখানে একটু ফাঁকা আছে, দেখছেন? এই ফাঁকাটা চাপ দিয়ে দেখতে হবে যে পাঞ্চ করে কিনা। পাঞ্চ করে মানে ভালো আছে। আর যদি পাঞ্চ করলে প্রেসার না নিত, তাহলে এটা নষ্ট, এই বেলুসটা নষ্ট হয়ে গেছে। এটা আচ্ছা, এর ভিতরে গ্যাস আছে কিনা বোঝার জন্য। হ্যাঁ, বোঝার জন্য। পাম্পিং হচ্ছে কিনা। পুরোনো একটা দেখাই, তাকালাম না, এটা হচ্ছে পুরোটা। এটা কিন্তু এই যে পুরো মিশে গেছে, ডাইরেক্ট হয়ে গেছে, মানে গ্যাস বেরিয়ে গেছে। এটা নষ্ট। আচ্ছা, এটা নষ্ট, মানে এটা কাজ করে না। এটা হলো গিয়ে আপনার, এটার নাম কি জানেন? অরিফিস। এটা হচ্ছে 0.6, 6 নম্বর অরিফিস। এটা হচ্ছে যে বিলোজ আছে, বিলোজের মধ্যে প্রেসার আছে কিনা বা গ্যাস আছে কিনা, এটা ভালো আছে কিনা, এটা প্রেসার দিয়ে বোঝার জন্য। নষ্ট, ডান ফোর্সের। যদি প্রেসার না নেয়, চাপ না নেয়, সেই ক্ষেত্রে এটা খারাপ বলে বিবেচিত হবে। আর যদি প্রেসার নেয়, পাম্পিং করে, তাহলে সেক্ষেত্রে এটা ভালোভাবে বিবেচিত হবে। ওটা তো দেখালাম যে আগে অরিজিনাল একটা, ওই যে রয়েছে, লাগাবে। বুঝলাম বিষয়টা। এখন এটাকে ব্লক করে দেওয়া হচ্ছে, একটা অংশ। TS2 এটা ঠিক আছে, পাম্পিং করে, তার মানে এটা ভালো। হ্যাঁ, আর এটার কারণ হচ্ছে এটা হচ্ছে 404-এর, আমরা 22-এ লাগাইতে পারবো না। তাহলে কাজ করবে না, কারণ 404-এর আর 22-এর গ্যাসের প্রেশার দুই রকম, এবং টেম্পারেচারের পার্থক্য আছে।
ওইটা অরিফিশিয়ালটা দিয়ে দিয়েছেন ভিতরে, ঠিক আছে? ওটা না দিলে তো আবার কাজ করবে না। না যেটা আছে ওটা একটু চালাই দেখি। আমরা যে আজকে যে কাজটা করলাম এর নাম কি আর এটার উদ্দেশ্য কি? এটা হচ্ছে এক্সপ্রেশন বাল্ব এক্সপ্রেশন বাল্ব পরিবর্তন করার কারণ হচ্ছে যখনই চালু দিচ্ছি তখন এখানে এসে গ্যাসটা না যাওয়ার ফলে ওই ঠান্ডাটা একরূপ পরিমাণে আসে না। যখনই না আসে তখনই আমরা চেক করার পরে দেখতে পারলাম যে এক্সপ্রেশন বাল্ব কাজ করছে না। কাজ করছে না। তখন এক্সপ্রেশন বাল্ব যেভাবে পদ্ধতির আগে দেখাইছি ভালো আছে কিনা খারাপ আছে, এইখানে যখন লিকুইড লাইনে যখন লিকুইড আসতেছে না তখন বুঝলাম যে আমাদের কাজ করতেছে না। তার কারণে আমরা এক্সপ্রেশন বাল্বটা চেঞ্জ করে এখন আমরা চেক করবো এখন কী অবস্থা। বেলেস পাইপ যেটা আছে এই বেলেস পাইপটা আমাদের সাকশনে লাগাই দিতে হবে, যাতে সাকশনের উপরে সব ঠান্ডা না হয়, তার কারণে এক্সপ্রেশন বাল্বটা চেঞ্জ করে দিব। আচ্ছা, এটা কি সরাসরি তো চেঞ্জ করা যাবে না, এর জন্য আমাদের যে কাজের ধারাবাহিকতা বা পদক্ষেপগুলো কি হবে? সর্বপ্রথমে গ্যাসটা ভ্যাকুম করে পাম্প ডাউন করে নিতে হবে, রিকভারি করে নিতে হবে। সেক্ষেত্রে কী করি আমরা কন্ডেন্সারে গ্যাসটা টান দিয়ে কন্ডেন্সারে নিয়ে আচ্ছা, মেশিন চালু করে রিসিভার লাইন বন্ধ করে দিয়ে রিসিভারের গোড়া থেকে বন্ধ করে দিলে চালু করলে কন্ডেন্সার এবং লিকুইড রিসিভারে গ্যাসটা জমা হওয়ার পরে তখনই আমরা সাকশন লাইন বন্ধ করে দিলে পুরো গ্যাসটা চলে যাবে আউটডোর ইউনিটে ফ্রি আছে। তখন আমরা চাবিটা বন্ধ করে দিয়ে আমরা এক্সপ্রেশন করতে নিরাপদের সহিত কাজটা করতে পারবো, তাতে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। আচ্ছা, এরপর এটা চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হওয়ার পর এটাকে আবার যখন চালু হবে মেশিনটা, সেই ক্ষেত্রে পদক্ষেপটা কী হবে? সেই ক্ষেত্রে এখন এটা লাগানো করে যে ফুলসির ভিতরে ইয়ার ঢুকতে পারে, হ্যাঁ, কোনো থাকতে পারে, তো সেই কারণে আমরা আউটডোরে গিয়ে ভ্যাকুম করে পুনরায় আবার গ্যাস সেই আগের যে গ্যাসটা ছিল সেটাকে আমরা আবার কাজে লাগিয়ে দিব। তার মধ্যে যদি কিছু গ্যাস সিস্টেমে লস হয় সেক্ষেত্রে আর কিছুটা গ্যাস অতিরিক্ত চার্জ করা যেতে পারে যতটুকু ইউনিটে প্রয়োজন। আর এর মধ্যে আর একটা জিনিস আছে, এটা হচ্ছে 22 নম্বর গ্যাস। এই জায়গায় যদি 410 হতো বা অন্য কোনো গ্যাস হতো যেটা ডুয়েল মিশ্রণ, তখন এই গ্যাসটা ইউজ করতে গেলে খুব হিসাব কিতাব করে দেখে তারপরে 22 নম্বর একটা পদ্ধতিতে তৈরি, তার জন্য 22 একটু কমে গেলেও সমস্যা হবে না। আরেকটা সিলিন্ডার থেকে এটাকে কিছুটা রিচার্জ করে নেওয়া যায়। জি স্যার। ওকে, ধন্যবাদ। ফোরওয়ে বাল্ব, হ্যাঁ, আচ্ছা ওয়েল সেপারেটর, এটা ওয়েল সেপারেটর, এটা হচ্ছে লিকুইড রিসিভার। লিকুইড রিসিভার। হ্যাঁ, হ্যাঁ, আমরা এই যে এখান থেকে বন্ধ করেছি, বন্ধ করে দেওয়ার সাথে ডিসচার্জ লাইন দিয়ে এই পাশটা এসে এই পাশটা ঢুকে এমনিতে কন্ডেন্সার হয়ে এই যে এই পাইপটা এসে এই লিকুইড রিসিভারে আসছে। আচ্ছা, এটা লিকুইড হয়ে তারপরে দেন আমার সিস্টেমে কী চাই, সিস্টেমে চাই 100% লিকুইড। আচ্ছা, লিকুইড করার জন্য এই রিসিভার এখানে ভবিষ্যতে প্রয়োজনে তরল জমা রাখে, তরলটা জমা রাখা হয় এখানে, এবং এখান থেকে তরলটা ইনডোরে সাপ্লাই হয়, এই তো। সাপ্লাই হয়। হাই প্রেশার কাট আউট নাকি লো প্রেশার কাট আউট সহ আছে? ডাবল, টুইন, দুইটাই আছে। মানে প্রেশার কমে গেলেও অফ হয়ে যাবে মেশিন, বেড়ে গেলেও অফ হয়ে যাবে। এতে করে মেশিনে নিরাপত্তা বজায় থাকে, এই তো। এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা ভ্যাকুম করব। ভ্যাকুয়াম কি এটা সেল ভ্যাকুয়াম হবে? সেল ভ্যাকুয়াম হবে? হ্যাঁ, এটা কাস্টম মেশিন, ফোরওয়ে কম্প্রেসর। আচ্ছা, এই ফোরওয়ে কম্প্রেসর দিয়ে যদি আমরা গ্যাসটা টান দিয়ে বের করতে পারি, হ্যাঁ, ভ্যাকুম করতে পারি, এর থেকে ভালো আর কিছু হয় না। আমাদের যে ভ্যাকুম মেশিন আছে এই ভ্যাকুম মেশিন থেকেও মোটামুটি ভালো ভ্যাকুম করা যাবে। এখন আমরা এখানে কিন্তু আমরা যে পরিবেশে কাজ করতেছি এই পরিবেশে কাজ করা উচিত নয়। হ্যাঁ, তা তো অবশ্যই। কারণ হচ্ছে এখন জলীয় কণা বাতাসের সাথে প্রচণ্ড পরিমাণে আছে, একটা শুষ্ক
অবস্থায় বা শুষ্ক স্থানে এই কাজটা করা উচিত। যাতে বৃষ্টির সময় গ্যাস ফুটিং না পায়। আর করলে সাবধানতার সহিত করতে হবে, করলে সাবধান করতে যাতে করে গ্যাসের সঙ্গে বাতাস বাতাস বা পানি যেন ইন্ডোরে প্রবেশ না করে। না। আমি এটা জিনিস দেখেন, আমরা ঘুরাই দিচ্ছি পাইপটা ঘুরাই দিচ্ছি এই কারণে আমরা ডিসচার্জ লাইনের মুখটা ওইদিকে ঘুরাই দেবো। আমাদের কাজ করার জন্য এই জিনিসটা Rated range। এটা দিয়ে স্লিপ করার কোনো সম্ভাবনা নাই। এই রেচেট রেঞ্চের যে ব্যবহার আমাদের স্টুডেন্টদেরকে আমরা প্রায় দেখাইতে পারি না, তো আজকে যাক ভালো হইলো, এটা দেখার একটা সুযোগ তৈরি হইলো। রেচেট রেঞ্চটা আসলে কীভাবে কাজে লাগে, এভাবেই আসলে কাজ করতে হয়। এটা খুবই নিরাপদ। এটা যে অ্যাডজাস্টেবল রেঞ্চ আমরা ব্যবহার করি সেটা প্রয়োজন হবে, এতে রিস্ক আছে, কিন্তু রেচেট রেঞ্চ দিয়ে কাজ করাটা খুবই নিরাপদ। লক করা এবং আনলক করার জন্য এটা ব্যবহার করা হয়। এটা মূলত এখন লক করা হলো নাকি? লক করা হলো, কিন্তু এই ভিতরে যে প্রেশারটা ছিল, প্রেশারটা কত আছে? 140। এই 200 আর 100 অর্ধেকের কম 140। তার মানে 140 140 আছে। 140 আছে। এটা 140 বা 10 বার। গ্যাসই এটা, কিন্তু এই গ্যাসটা এটা তো আমাদের উচিত ছিল যে রিকভার মেশিন দিয়ে রিকভার করে ফেলা, তাই না?